গাছের ভেতর ঘর বানায় এমন দুটি পাখি আছে যাদের কাজ দেখলে চোখ হতবাক হয়ে যাবে। প্রথমেই আছে উডপেকার। লম্বা ঠোঁট দিয়ে গাছের গায়ে করে গর্ত, ধীরে ধীরে সেই ছোট ছিদ্রটাই বদলে যায় আরামদায়ক এক বাসায়। এদেরই বলা হয় প্রকৃতির সত্যিকারের কার্পেন্টার। দ্বিতীয়টি হর্নবিল। অসাধারণ ঠোঁটের জন্য বিখ্যাত। ফাঁপা গাছ পেলে ওরা সেখানে বাসা বানায়। আর সবচেয়ে অবাক করার বিষয়, ডিম দেওয়ার পর মা হর্নবিল বাসার ভেতর নিজেকে প্রায় বন্ধ করে ফেলে, শুধু ছোট্ট একটি ফাঁক রাখে। সেই ফাঁক দিয়ে বাবা হর্নবিল প্রতিদিন খাবার পৌঁছে দেয়। এরকম আরো অদ্ভুত প্রাণী ও প্রকৃতির খবর জানতে সাথেই থাকুন সোহান টেকবিডি চ্যানেলে।